নমস্কার কবি দেবব্রত সিংহের একটি আঞ্চলিক ভাষার কবিতা বান ভাষী আমি বান ভাষী লোক বটে গো বাঁকুড়ার মেঝা থানাতে ঘর বটে নামটা হইল মতি সর্দার বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি পঞ্চাশের আগলের পর থেকে গেল বছর তক খরার চোটে দকর কোঁচা হয়েছিলাম এই বছর আবার বান ভাসি তো কাগজ বাবুকে বললাম বাবু লিখে নেবেন আমার কথা তো গায়ের লোকে কাগজ বাবুকে ভাওড়াই দিলেন না হলে লেখা কেনে কাগজ বাবু তো ফটক তোলার কল তক তাপ করেছিল কিন্তু বললে বড় পাগল বটে হে দেখুন আমি পাগল হইলাম কিসে আমার বউ বিটি দামোদরের জলে ভাইসে গেলেও বুড়ি মা তো বিটি ঘরে যাইয়ে তরিয়েছিল কিন্তু বললে করেলা হয়েছে গাঁর মানে লোক বললে না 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 ওটা পেটের রোগ বটে তা বাদে গুটে হিচড়া হিচড়ি টানা টানি কইরে হাসপাতালে নিয়ে যাবার মাঝ পথে বুড়ি মরে গেল আর আমি আমি এখন বান ভাসি গায়ের বাস ঝোপে ফাটা বাসের দেয়ালে দেয়ালে বাবুদের দালান বাড়ির ধারে ধারে চৌকিদারের হাঁক দি তুমি কি জানেন গায়ে লোকে রেডি করে আসে বলবে এক বড় পাগল যাকে গায়ে থেকে খেদরাইতে হবে কিন্তু সেদিন সেদিন যখন আমি রানীগঞ্জের বাজারে গেছিলাম আর সন্ধ্যেবেলায় হু স্কুলে দামোদরের জল আমাদের এই ছোট্ট গাঁটতে সমায় গেল কই তখন তো তোমরা আমার বউ পিটিকে সামলাইতে লেড়েছ আমি না হলে বাগ দিব টি কিন্তু এখন বাগ দিই তো এই ছোট্ট গাঁটকে রেখেছিল আজ তোমরা আমাকে এই কথাটো বলতে না দিয়ে পাগল সাজাইছ কিন্তু আমি পাগল নই শুনছেন আপনারা আমি পাগল নই আমি চৌকিদার মুটি চোরকে হাঁকড়ানো আমার কম্য আগে না হলে সিধাল চোরকে হাঁকড়াইতাম আর এখন এখন হুই যে চোরটা হীর ধারের ক্ষেতের পাশে কল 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 করে বয়ে চলেছে যে আমার বউটিকে নিয়ে গেল চুরি করে এখন আমি রেতের বেলা সবাইকে হাঁকড়াই সামলাই দিব বলুন বলুন ইহাতে আমি পাগল হইলাম কিসে তোমরা আমার বউ বিটিকে সামলাইতে লেগেছ বলে আমি মতি সত্তর পারবো না এখানে এখন আমি রাতের বেলা সবাইকে হাঁকড়াই সামলাই দিব হে দামোদর সমাইছে পলাই যা আমি আজকে সঞ্চয়িতা সেনগুপ্তের দুটি কবিতা পাঠ করে শোনাচ্ছি হৃদয় জানি তোমার হৃদয় আছে হয়তো তাতে প্রাণ নেই লাভ কি তাতে প্রাণ ছাড়া এই হৃদয় তোমার সে কোন কাজে লাগবে নিঃশ্বাসের এই ওঠা পড়ায় খুশি তুমি থাকবে রোবট হয়ে কি বাঁচতে চাও চাইলে বাঁচতে পারো প্রাণ ছাড়া এই হৃদয় তোমার কি কাজে বা লাগবে আরেকটি ছোট্ট কবিতা নাম শৈল কবিগুরু কবিগুরু তুমি আমার সই তোমার সাথে সমস্ত দিন মনের কথা কই হাসছো কেন সই বলেছি বেশ করেছি বলবো আমাদেরই মনের কথা তোমার মতো কে বলতো